Belong to our country, Professor Harun Rashid, my dear co-speakers and learned audience, and ladies and gentlemen, Assalamu alaikum. December is the month of victory, and I pay my deep homage to the martyrs who laid down their lives in the year 1971 to free our country. As a matter of fact, infectious diseases have been contained largely as claimed by the nation and in our country perspective. And we are giving emphasis on non-communicable disease, as Sir has said, diabetes mellitus, hypertension, kidney disease, on this, mental illness, and last but not the least, the accidents, road traffic accidents, are the diseases which have been given emphasis nowadays. But the infectious diseases, we claim, in the year 2000, we have a great outbreak of dengue, and after a brief pause, in 2017, we had another epidemic of chikungunya, followed by another havoc in this year. The dengue took toll as many as 1,000 lives, with a great burden on different hospitals. So these are about the infectious diseases. And the tuberculosis, you all know that jokha hole rakha nai, shei din kintu ar ekhon nai. Jokha hole tar chikitsa ache, kintu আমার যে বিষয়টা আলোচনা সেটা হলো যে এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস, টিউবারকুলোসিস শুধু লাংসে হয় তা কিন্তু না, তাছাড়া অন্য অনেক অর্গানে হয়, যেগুলো সম্বন্ধে আমি আলোকপাত করার চেষ্টা করব। ক্রনিক প্রগ্রেসিভ ইনফেকশন ডিজিজ কজড বাই মাইকোব্যাকটেরিয়াল টিউবারকুলোসিস is TB. TB is lung TB, is not very difficult to treat, but extrapulmonary tuberculosis is not so easy to treat. Again, আমরা বলছি যে আমি EPTB বলবো, is a major health concern, posing diagnostic and management challenges. Worldwide, incidence of EPTB is increasing and contributing to TB-related mortality and morbidity. It's a great diagnostic and therapeutic challenge. আমরা যদি বলি bacteriologically এবং clinically proven and diagnosed cases are called, other than the lung, is EPTB. Usual sites are the lymph nodes, genitourinary system, gastrointestinal system, skin, scar, pericardium, pleura, breast, spleen. These are the usual sites. আমি কোন সাইডটা বাদ দিলাম, হার্ট, বোন, জয়েন্টস অ্যান্ড ইনক্লুডিং স্পাইনস, ঠিক আছে, লেখা আছে। শুধু হার্টে কিন্তু টিবি হয় না, কেন হলে জানো তো, পরে আরো পরে ইট হ্যাজ এ ওয়াইড স্পেক্ট্রাম অফ ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন দ্যাট মে মিমিক আদার ডিজিজেস। একটা এক্সট্রাপালমোনারি টিবি আমরা যখন চিন্তা করি তখন অনেক রকমের ডায়াগনস্টিক জিনিস মাথায় আসে, সব অফিসে এক্সপ্লেন করার পরে তখন আমরা টিবি ইপিটিভির দিকে আমরা চিন্তা করার চেষ্টা করি। এই যে দেখেন যারা স্মরণীয় বরণীয় হয়ে আছেন পৃথিবীতে, দিস ইজ দি মিস্টার রবার্ট কক্স, এ জার্মান ব্যাকটেরিওলজিস্ট অ্যান্ড মাইক্রোবায়োলজিস্ট হু ইনভেন্টেড টিবি মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস ইন দ্য ইয়ার 1982, এবং ফর হুইচ
He was awarded Nobel Prize in the year 1905. এই ভদ্রলোক কত জিনিয়াস দেখেন, কত সুন্দর আবিষ্কার করেছে এবং দ্যাট ওয়াজ দি ল্যান্ডমার্ক। এবং তার আগে কিন্তু টিউবারকিউলোসিসে অনেক মানুষ মারা গেছে, যেগুলো আমরা জানতাম না যে এগুলো মাইকোব্যাকটেরিয়াল টিউবারকিউলোসিস দ্বারা হচ্ছে। তো টিবি জীবাণু এইরকম দেখতে এবং এর সেল ওয়াল ওয়াক্সি এবং মায়োপলিক অ্যাসিড নামে একটা জিনিস আছে যেটা একটা ক্যারেক্টারিস্টিক। এবং টিবির অ্যান্টিটিউব ড্রাগগুলোর উদ্দেশ্য এই মায়োপলিক অ্যাসিডকে পেনট্রেট করা। এর ভিতরে আমার কোনো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম অথবা মাইটোসিস নাই, মাইটোকন্ড্রিয়া নাই। আমাদের যে কোনো রোগের রিস্ক ফ্যাক্টর আছে না, লাইক দ্যাট উই হ্যাভ রিস্ক ফ্যাক্টর্স। এইচআইভি ইজ এ গ্লোবাল প্রবলেম and when there is HIV infection, there is every likelihood of getting chance of tuberculosis, extramedullary tuberculosis, and so, malignancy and others. Lymphadenitis, hematogenous spread biliary disease, diabetes mellitus, silicosis, gastrectomy, gastroduodenostomy, advanced tuberculosis, advanced CKD, leukemia, lymphoma, undernutrition, smoking, alcohol, drug addiction, vitamin D deficiency, and CA pancreas. Epidemiology, WHO recognized 6.4 million new TB cases in the year 2017. আরেকটা জিনিস খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আবার এই জিনিসগুলো সার্চ করতে যে 2017 সালের পরে ডাব্লিউএইচওর আর কোনো আমি আর কোনো ফলো আপ পাই নাই, যেটা আর দুঃখের বিষয়। 2019 শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত 2018 নাই, 2019 থাকা উচিত ছিল। তো তার ভিতরে 16% হচ্ছে ইবিটিভি, আর অন্যান্যগুলি দরকার হচ্ছে না। বাংলাদেশের পার্সপেক্টিভে আমাদের দেশে সঠিক হিসাব না থাকলেও একটি হিসাবে বলছে 15-20% অফ অল টিবি কেসেস বিলং টু এক্সট্রাপালমারি টিউবারকিউলোসিস। যতগুলি টিবি রোগী আছে তার ভিতরে 15-20% কেস এক্সট্রাপালমারি, যে জায়গাগুলোর নাম বললো সেইগুলি। ইন্ডিয়া আমাদের মতো ইউরোপ কম না কিন্তু ইউরোপ কেন বেশি সেটা আমি একটু পরে বলছি। দিস ইজ গ্লোবাল পিকচার, এটা আর বেশি বলার কিছু নাই। ডেমোগ্রাফিক ফ্যাক্টরস, এখানে অল এজ গ্রুপস আর অ্যাট রিস্ক, চিলড্রেন এন্ড ইয়ং পার্সনস লেস দেন 25 ইয়ার্স। আর বাংলাদেশে 55%, তার ভিতরে 16-45 বছর। আমরা খেয়াল করছি দেখেন একদম এক্সট্রিম অফ এজ নাই, একদম বাচ্চা এবং একদম বয়স্ক নাই, এর ভিতরেই পাওয়া যাচ্ছে। ফিমেলস আর মোর এফেক্টেড ইন মোস্ট অফ দ্য স্টাডিজ ডান ইন এশিয়া, নর্থ আফ্রিকা। বাংলাদেশে 60%, India is 69%. Black patients are found to be more affected. Blacks have consistently higher rates of EBTB compared with non-blacks at all ages in different sizes. Differences in tuberculosis exposure, socioeconomic status. Blacks are more rich in South Africa, Lesotho, Congo, Congo, countries. HIV is more prevalent. সেই জন্য এটার সাথে রিলেশন করা যায়। ভিটামিন ডি ডেফিসিয়েন্সি তাদের আছে, কেন আছে নিশ্চয় জানো, যেহেতু দেয়ার স্কিন ইজ ব্ল্যাক, সো ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ইজ মোর করতে। জেনেটিক ব্যালেন্স, এটাও বেশি বলার কিছু নাই। লিনিয়েজ, অ্যানসেস্টার লিনিয়েজ, মডার্ন লিনিয়েজ, এগুলো খুব বেশি প্রয়োজন নেই। বিসিজি আমাদের দেশে অনেকদিন থেকেই চলে আসছে এবং ডিউ টু দ্য ইউজ অফ মাস ভ্যাকসিনেশন উই আর ইমিউন ফ্রম ইন মোস্ট কেসেস ফ্রম টি আর ইপিডেমিক। ন্যাশনাল ডিসিজ ইমিউনাইজেশন মে বি অ্যাসোসিয়েটেড উইথ ডিফারেন্ট এফেক্টেড সাইটস অফ ইপিডেমিক, এগুলো ইম্পর্টেন্ট। আর ডায়াবেটিস মেলিটাস, ইমিউন সাপ্রেসিভ ড্রাগস এবং স্টেরয়েড যদি ইউজ করা হয় তাহলেও এটা চান্স থাকে। পাস্ট হিস্ট্রি সিওপিডি, ম্যালিগন্যান্সি,
এইচআইভির একটা ভাইরাস দেখানো হচ্ছে, 60 to 40 to 68% তার নিচে হলে তো তার অবস্থা এমনি খারাপ, আর তার উপরে আর একটু কম, 200 থেকে 100 ভিতরে সিডি ফোর কম। ক্যানাবিন ভার্চুয়াল এনি অর্গান, ওয়াইড স্পেক্ট্রাম অফ ক্লিনিক্যাল ফিচার্স, এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে যেগুলো আমি একটু আগে মুখে বললাম। লিম্ফ টিউবারকুলোসিস এইটার ইনসিডেন্স বাংলাদেশে বেশি, 62.96% সবার আগে আসে ক্লাসিক্যাল সাইনাস এটা আমরা, কিন্তু আমাদের প্র্যাকটিসে আমরা যে সব এলাকা প্র্যাকটিস করি পার্বত্য জায়গাতে আমরা অনেক সাইনাস নিয়ে চলে এসেছি এগুলোকে পেয়েছি যারা খুবই নেগলেক্টেড ইপিটিভি। এফএনএসি এটা একটা মোটামুটি একটা একটা ভালো মানে মোস্ট অফ ডায়াগনোসিস, তারও আবার কিছু ড্রবেক্স আছে, যেমন এএফডি স্মিয়ার সেন্সিটিভিটি হচ্ছে 8-35%, কালচার সেন্সিটিভিটি 17%, জিন এক্সপার্ট এইটা সম্বন্ধে আরেকটু আমি পরে বলবো, সেন্সিটিভিটি 87%, স্পেসিফিসিটি 86%। আবার বায়োপসি, এফএনএসি করলে যে জায়গা থেকে আমরা রসটা নিচ্ছি সেই জায়গায় রসের ভিতরে যদি পরিমাণে কম থাকে তাহলে ধরে নাও করতে পারে। আমরা এমনও পিকচার পেয়েছি যে একই দুইবার এফএনএসি করার পরে একবার মাইক্রোমেট্রিক টিউবারকুলোসিস যান পাওয়া গেছে, একবার পাওয়া যায় না একই সময় তারপরে আমরা দিয়েছি এখন আরো ভালো ভালো জিনিস আছে যেগুলি সম্বন্ধে কথা বলার আসল উদ্দেশ্য। এই জিন এক্সপার্ট করতে গেলে শুধু আমরা মাইক্রোব্যাকটেরিয়াম অ্যান্টিজেন পিসিআর বেসড অ্যান্টিজেন ডিটেক্ট করতে পারবো, তার সাথে রিফামপিসিন রেজিস্ট্যান্ট আছে কিনা আমি কথাটা একটু বলি। সেটা হচ্ছে আজকাল কিন্তু এই গভর্নমেন্ট স্টেন্টিং এর পরে ক্লোপিডোগ্রেল এবং অ্যাসপিরিন সেন্সিটিভ কিনা এই টেস্ট করা হয়, এই টেস্ট করে তারপর তার ট্রিটমেন্ট দেওয়া, নাহলে কিন্তু আরও উপরে ড্রাগ টিকাগুলো এবং এখনো ওয়াইড ইউজ হয়নি, সেটা আরো উন্নত, যে কোনো জিনিস আল্ট্রা মানে কি হাই ডেফিনেশন টিভি আবার আল্ট্রা হাই ডেফিনেশন সব কিছু আল্ট্রা বলেন আল্ট্রা মডার্ন আমরা মডার্ন যুগে যাচ্ছি। আচ্ছা, এই জিনিসটা একটা ইস গেইনিং ইম্পর্টেন্স
nowadays for diagnosis. আমরা যারা ওয়ার্ডিং আসপিরিন সবাই জানে এই অ্যাডভার্টিসমেন্ট ডিএমএনএস টেস্ট which stimulates the T cells of mycobacterial antigen leads to increased level of ATA in pleural pericardial CSF ascitic fluid. এই ফ্লুইডের মধ্যে এটা পাওয়া যায় এবং এটা মোটামুটি ভাবে সাসপেন্টেড টিবি গুলাকে আমরা ট্রিটমেন্ট দিতে পারি. আমরা আর বেশি টাইম কমে যাচ্ছে. কোয়ান্ট ফেরন টিবি গোল্ড টেস্ট, সিবি নেট টেস্ট, এগুলো দিজ আর অফ ভেরি মাচ থিওরিটিক্যাল ইন্টারেস্ট. আমাদের উদ্দেশ্য কি লেটেস্ট ইনফরমেশন দেওয়া, তাই না? আমাদের যারা ইন্টারনি এবং অন্যান্য লেভেল আছে তারা বুঝতে পারবে যে এই জিনিসগুলোর মাধ্যমে আমরা আরও সহজে এই করতে পারি. আর আরো কিছু কথা বলবো. Abdominal TB, ileocecal tuberculosis is the most common sign. That's how the mesentery, solid viscera, retroventral lymph node, even peritoneum may be the one that the most common sign is ileocecal region. It is the head of the video of a picture. Who is from the where there is ileocecal region and there is narrowing of the ileocecal region. Perineum examination, colonoscopy, CT scan of the abdomen, aspiration of ascitic fluid, second ADA type, IFN, interferon gamma sensitivity test. It is a test as it is a part of the government has been taken to the center high. Culture positive, 20%, pedal biopsy below, it is positive. Surgery, for the body, after the culture, third of the surgery, treatment of the culture. Neurotuberculosis, এর ইম্প্যাক্ট ভাগ আছে. টিউবারকুলো মেনজাইটিস, এনসেফালোপ্যাথি, টিউবারকুলো ভাস্কুলোপ্যাথি, সিএনএস টিউবারকুলোমা, টিউবারকুলো ব্রেন অ্যাবসেস. কথা একটু আগে আমি বললাম যে একটা পিকচার দেখানো হয়েছে এখানে, তো তার ভিতরে মেনজাইটিস এইটা কিন্তু একটা মোটামুটিভাবে আমাদেরকে একটা ডায়াগনোস ডায়ালেমার মধ্যে ফেলে দেয়. আমরা লো গ্রেড ফিভার, দেন আনউইলিংনেস, সেন্স অফ unwell-being for him, there is anorexia, even headache progressing and followed by neck disease. এই জিনিসগুলা হলে আমরা মোটামুটি ভাবে আমরা ক্লিনিক্যালি ধরে নিই, ধরে নিই. তারপর সাপোর্টিভ এভিডেন্স ছাড়া কিন্তু টিবি ট্রিটমেন্ট দেওয়া যাবে না. আবার আমাদের টিবি চিকিৎসা দেয় টিবি ক্লিনিকে পাঠাবো, ওরা বলবে যে তোমার প্রমাণ কোথায়, তারা আবার অন্যরকম. তো সব কিছু মিলাই আমাদেরকে অনেক জিনিসকে কনসিডার করতে হয়. তো এই জিনিসগুলো তার সাথে স্পাইনাল স্পট, স্পাইন নরোসিস, স্পাইনাল টিউবারকুলোমা, স্পাইনাল মেনিনজাইটিস এগুলো হতে পারে. পোস্ট প্যারাপ্লেজিয়া, প্যারাপ্লেজিয়া নিয়ে তো পেশেন্ট করতে হয়. টিবি মোস্ট কমন ফর্ম অফ সিএনএস টিবি, এটা আগে বললাম. কমপ্লিকেশনও মোটামুটিভাবে আছে. কেস কাটার ইজ 100% ইফ আনট্রিটেড. র্যাপিড প্রোগ্রেস ইন ইনফ্যান্ট অ্যান্ড ইয়ং চিলড্রেন, কমন ফ্রম সিক্স মান্থস টু ফোর ইয়ার্স. বাচ্চাদের এটা অনেক বেশি হয়, বড়দের কিভাবে বুঝবো? সিএসএফ স্টাডি, এমআরআই অফ দি ব্রেন এন্ড পিসিআর. সিএসএফ করলে কি পাবো আমরা? ও স্যার, সরি স্যার. আচ্ছা, কম হবে, লিম্ফোসাইট বেশি থাকবে, প্রোটিন কম থাকবে, প্রোটিন বেশি থাকবে, তোমার গ্লুকোজ কম থাকবে. আমার সময় কম, আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি. কালচার করলে পজিটিভ থাকবে 25%. আর জিন এক্সপার্ট, এক্ষেত্রে জিন এক্সপার্টের খুব ইম্পর্টেন্ট, এডিএ তো পাওয়া যাবে. স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট আমি স্কিপ করে যাই যেহেতু সময় কম. পস ডিজিজ, লোয়ার থোরাসিক আর আপার লাম্বার, এই জায়গাতে কোলাপস অফ দি ভার্টিব্রা উইথ ইরোশন, এইটা এই সমস্ত পেশেন্টরা প্রেজেন্ট করে আমাদের কাছে. একটু এক্সরে করলে টের পাওয়া যাবে, এবার করলে আরো ভালোভাবে টের পাওয়া যাবে. আর যে সমস্ত কনস্টিটিউশন পিকচার সেগুলো তো আছে. প্লেন এক্সরে, সিটি, এমআরআই, বোন বায়োপসি, জিন এক্সপার্ট তো থাকবে. এটা একটা পিকচার দেখা যাচ্ছে, দেয়ার ইজ ড্যামেজ অফ দিস জয়েন্ট স্পেস অ্যালং উইথ ইরোশন অফ দি
upper part of the tibia. যখন দুই এক্সপ্রেশন করলাম সেলিভেট বায়োপসি করা যায় এখানে. আচ্ছা আমি পরে আরো বলছি, আমি আগে শেষ করতে চাই. ইপি টিভি আর ইউজেন টিভি ইউটাইল স্ট্রিকচার এপিডার্মাইটিস প্রোস্টেটাইটিস এন্ডোমেট্রাইটিস সার্ভিক্সাইটিস টিউমার অ্যাবসেস. এখানে একটা আইভিইউ পিকচার দেখানো হয়েছে, আমি আর যাচ্ছি না. জি এর এক্সপার্ট এমটিভি 80% সেন্সিটিভ কালচার ইন্টারনেট গ্রাউন্ড সেন্সিটিভ এক্সরে আইভিইউ গেল. ফিমেলে দের ইজ এভরি চান্স অফ গেটিং ইনফার্টিলিটি. এই জিনিসটা আমাদের খুব ইম্পর্টেন্ট. যদি আমরা খুব রং ট্রিটমেন্ট ইনস্টিউট করতে না পারি তাহলে কিন্তু এটা হয়ে যাবে. এটা দেখানো হয়েছে আর যাচ্ছে না. পেলভিক আল্ট্রাসাউন্ড ডিসপেসিভ রোগ সার্ভিওগ্রাফি কালচার অ্যাডমিনিস্ট্রেটর স্ট্যান্ডার্ড এটিটি পেরিকার্ডাইটিস এটার মাধ্যমে রক্তে দিয়ে আমরা খুব সহজেই কিন্তু টিভি ডায়াগনোস করতে পারি. এরপরে আমাদের হয়তো আর খুব বেশি কঠিন হবে না ডায়াগনোস করতে. এটা ইউজ করতে পারবো. ইউজেস স্মল অ্যান্ড আনইনভেসিভ স্পেসিমেন ডাজ নট রিকোয়ার ব্যাকটেরিয়াল আইসোলেশন ক্যান বি ইউজ টু মনিটর রেসপন্স টু অ্যান্টিবায়োটিক থেরাপি. ট্রিটমেন্টের থেরাপিটাকেও ইয়ে করা যাবে. লার্জ পপুলেশন বেস সার্ভে ধরনের ড্রাগ রেজিস্ট্যান্ট. দেখেন ড্রাগ রেজিস্ট্যান্ট আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট. আইসোলেটেড এবং রিফাম্পিসিন এই দুইটা ড্রাগ এর এগেনস্ট যদি রেজিস্ট্যান্ট হয় তাহলে আমরা ড্রাগ রেজিস্ট্যান্ট বলি. ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে গেলে আমরা তখন অন্য ড্রাগে চলে যাই. আমাদের রিজার্ভ ড্রাগ কী কী আছে? রিবোফ্লক্সাসিন, লিনোজিলাইড, তারপরে ক্যানামাইসিন এবং ক্লোফাজিমিন. এই জিনিসগুলো আমাদের রিজার্ভ ড্রাগ. এগুলো আমরা ইউজ করবো. ইভেন আমরা ক্যাটাগরি চেঞ্জ করতে পারি. এটা আমি পরে বলছি. এটা গেল ডায়াগনোস. পিটফল আছে কিছু ডায়াগনোস ইভিজিং ইউএস চ্যালেঞ্জিং. ডাইভার্স ম্যানিফেস্টেশন ক্লিনিক্যাল স্যাম্পলস অবটেইন রিলেটিভলি ইনঅ্যাক্সেসিবল সাইজ. এখন যদি পেরিকার্ডিয়াম হয় এখানে অ্যাক্সেস করাই যাবে. এখানে অনেক রকমের ক্লিনিক্যাল পদ্ধতি ব্যবহার করে আমাদেরকে ডায়াগনোস করতে হবে টিবি পেরিকার্ডাইটিস. নন ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন অফ ব্যাকটেরিয়াম স্পেসিমেনস থেরাপিউটিক ডাইলেমা. ড্রাগ সেন্সিটিভিটি টেস্ট শুড বি ডান. ম্যানেজমেন্টের পিটফল আছে. কোনো স্পেশাল কনসেন্সাস নাই কার জন্য কতখানি কি ডিউরেশন ইন্টেন্সিভ ফেজ, কার জন্য কতখানি কন্টিনিউয়াস ফেজ, কার জন্য কতখানি. এগুলো বড় ধরনের ইয়ে নেই. ক্লিনিক্যাল ক্লিনিশিয়ানস ইন্ডিভিজুয়াল জাজমেন্ট. এটা এখানে এই কথাটা একটু বলা হলো যে যেই দেশে ইউরোপে আমরা ইপিটিভি বেশি কেন, যেখানে পিটিভি বেশি সেখানে ইপিটিভি কম, যেখানে পিটিভি কম সেখানে ইপিটিভি বেশি. ভালো ভাবলেন এদিকতে ভালো তো সবাই এক ধরনের বার্ডেন কারণে ভাবলো. এক ধরনের বার্ডেন এসে নিল আমরা আর এক ধরনের বার্ডেন নিচ্ছি. এটা গেল টাইমলি ডায়াগনোসিস এন্ড ইনিশিয়েশন অফ অ্যাপ্রোপ্রিয়েট থেরাপি ইজ ক্রুশিয়াল ইন্টেনসিফাইড মাল্টি সেন্টার রিসার্চ. আর লাস্টে আমার যে একটা কথা বললাম সেটা হলো যে ইন্টেন্সিভ ফেজ আর কন্টিনিউয়াস ফেজ. প্রথমে আমরা 2 মাস আর 4 মাস ক্লাসিক্যাল টিউবারকুলোসিস, কিন্তু এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস হলে তখন আমাদের ডায়াগনোস থেরাপিউটিক চ্যালেঞ্জ. এই চ্যালেঞ্জটার জন্য খুব বড় ধরনের কোনো গাইডলাইন আমাদের দেশে নাই, সেটা থাকা উচিত. এখন আমরা ফলো আপ করতে থাকবো, ক্লিনিক্যাল রেসপন্স দেখবো, তারপরে আমাদের ইন্টেন্সিভ ফেজ বাড়ানো যায় কিনা দেখবো, আমরা কন্টিনিউয়াস ফেজ বাড়ানো যায় কিনা দেখবো. তবে স্পাইনাল টিউবারকুলোসিসের ক্ষেত্রে আমরা 9 মাস থেকে 1 বছর চলে যাব, 2 মাস ইন্টেন্সিভ থেরাপি থাকবে. আবার আমাদের ক্ষেত্রেও আমরা 9 মাস যাব. এখন আপনারা বলতে পারেন রোল কি প্লুরাল টিউবারকুলোসিস যদি হয় আমরা স্টেরয়েড যাবই. তারপরেও স্টেরয়েডের রোল সম্বন্ধে খুব বড় ধরনের ইয়ে না, তবে টিবি মেনিনজাইটিসের ক্ষেত্রে স্টেরয়েড কিন্তু বলা হচ্ছে, কারণ এটা অ্যাডিশন হয়ে টিউবারকুলোমা তারপর হাইড্রোগ্লোমেরুলাস পর্যন্ত হতে পারে. তবু আমরা একটা কথা বলে দিই,
আমরা কিন্তু এক্সট্রা পারমানেন্ট টিউবারকুলোসিস স্টেরয়েড দিয়ে থাকি, আমরা দিয়ে থাকি, সোমিক্লাসন দেয় আর আমরা সবাই দিই। কারণ কি, এটা দিলে আমাদের যদি না দেয় কারোর হাতে যদি যায় বলবে যে একটু দেয় দিলে, তাহলে আমি দিয়ে দিই, একটা তার পথ খোলা থাকবে। এই জন্য আমরা দিয়ে দিই, একটা শর্ট কোর্স দিয়ে দিই যাতে কেউ কিছু বলার না থাকে। থেরাপি কন্টিনিউশন ফেস এগুলো আমরা আরো বেশি করে, এটা অ্যাকর্ডিং টু দ্য নিড অ্যান্ড অ্যাকর্ডিং টু দ্য রেসপন্স অফ দ্য ট্রিটমেন্ট। এবং যদি এমডিআর হয় এক্সডিআর হয় তাহলে তো কথাই নেই, 12 মাস 18 মাস এমনকি 2 বছর পর্যন্ত। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। Thank you, Professor Mahmood, for the brilliant lecture and very elaborate lecture. We have got only 1 to 2 minutes. And thank you, Professor Mahmood, for the brilliant lecture and very elaborate lecture. We have got only 1 to 2 minutes. And